প্যানাসনিক কোম্পানি 50 ওয়াট এলইডি হ্যালোজিন রিপেয়ারে এসেছে। এই কোম্পানির হ্যালোজিন আগে আমি কোনোদিন রিপেয়ার করি নাই, যদিও ব্র্যান্ডটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে নামের সাথে কোয়ালিটিটা বজায় রেখেছে। মেন কথা হলো প্রত্যেকটা জিনিসই খুবই ভালো। 300 মিলি অ্যাম্পিয়ারের ড্রাইভার এতটা বড় হয় আমার আগে জানা ছিল না। পিসিবির মধ্যে সোল্ডারিং ছিল না, যেখানে জ্যাক সিস্টেম ছিল। এটাই খারাপ বলতে ড্রাইভারটা খারাপ হয়েছে। এখানে আমি 300 মিলি অ্যাম্পিয়ারের ড্রাইভার ব্যবহার করব। জিনিসটা ছোট দেখতে হলেও কাজে কিন্তু পাওয়ারফুল। আর এই ড্রাইভারটাই আমাদের লোকাল যেসব ব্র্যান্ড আছে তারা ব্যবহার করে। আর আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, লোকাল ব্র্যান্ডের যে কোনো হ্যালোজিন খুলে তোমরা দেখতে পাবে ঠিক এই রকমই ড্রাইভার ওরা ব্যবহার করে। আর আমি এই ড্রাইভারটা ফিটিং করে কাস্টমারকে 1 মাসের ওয়ারেন্টি প্রোভাইড করেছি। লাইটের জোরটা তোমরাই কমেন্টে জানিও ঠিক আছে কিনা। আজকে ভিডিও এই পর্যন্ত। টাটা, বাই বাই, লাভ ইউ বস।